মন ভেঙে দেওয়া মানুষগুলোকে না আল্লাহর উপরে ছেড়ে দেন। বারবার প্রশ্ন করতে যাবেন না, কেন বিশ্বাস ভাঙলা, কেন বেঈমানি করলা, কেন আমাকে আঘাত করলা, কেন বেঈমানি করলা। চুপ হয়ে যান, নীরব হয়ে যান, আল্লাহর উপরে ছেড়ে দেন। মাথায় রাখবেন যে আপনার মন ভেঙেছে, যদি আপনি আল্লাহর উপরে বিচারটা ছাড়তে পারেন, ওকেও আল্লাহ এমন জায়গা থেকে ভাঙবে যে ওর মাজার হাড়টা এমনভাবে ভেঙে যাবে, ও আর সেকেন্ড টাইম উঠে দাঁড়াবার কোনো সাহস এবং শক্তি খুঁজে পাবে না। ঠিক কিনা বলেন?